नमस्कार मैं अपियल रमन और स्वागत जानसो यूट्यूब चेनेल सो आज आम पढ़ीम अनुशूलनी 8.1 जी परिमाण तुलना तुम लोग अध्याय 8 सो यह खूब इजी चेप्टार है तुम लोग भल्क मैं तुम लोग बुझा दीम सो अध्याय 8 परिमाण और तुलना आम प्रथम जी अनुशूलनी आसमी कराइम सो मैं आज कराइम इार मैं कन्सेप्ट मैं तुम लोग बुझा दीम जीखि कन्सेप्ट आसे जाते तुम लोग इन क्वेश्चन बनाई अहे तुम लोग पारा सो गति के खूब इम्पर्टेन्ट है तुम लोग आगंतुक क्लास यू लगे ठीक है सो इतना स्टार्ट कर दीम धुनिया के एक वन बाय वन मैं सकोखिन कर दीम सो तुम लोग भिडिओ लाइक कर दी और चेनेल सबसक्राइब कर दिया ठीक है सो तुम लोग भिडिओ चुना मैं इन कह भिडिओ लाइक कर दी चेनेल सबसक्राइब कर दिया तुम लोग भिडिओ लाइक नक सबसक्राइब नक लाइक कर दिय एक सेकेंड लगे लाइक कर दिया और सबसक्राइब कर दिया ठीक है कारण तुम लोग भिडिओ पर इजी फ्री से पाई आसा ठीक है सो गति के मैं तुम लोगों पर एक चार्ज ला ना जैसे सबसक्राइब और लाइक गई ये सबक फ्री सो गति के एक नम्बर पर स्टार्ट कर दूँ अनुशूलन 8.1 एक नम्बर तो स्टार्ट कर दीम एक नम्बर तो वन की कैसे जो वन उत्तर लिखी वन उत्तर सो आम कैसे इतना कैसे जो अनुपात ऊल्ब कैसे ठीक है गति के अनुपात प्रथम कि दी है अनुपात ऊल पाँच किलोमीटर और 500 मीटार सो तुम लोग जाना ना जो एक किलोमीटार गति के कोस्कर की मुस्कर मी की मीटक मैं किलोमीटरटक मैं के एम लिखीम इंग्लिश लिखीम एक कथ ना इंग्लिश लिखिले कथा ना तो वन किलोमीटर इज इक्वल टू 1000 मीटर तुम लोग जाना यू जो 1000 मीटार सो गए मीटार डांगर ना किलोमीटर डांगर गए किलोमीटर डांगर गए जी डांगर थको ये आम पारिम अलरेडी मीटार तो सौ आस गए नारीम सो गए किलोमीटरटक सौम गए जी डांगर थको ये सौने अनुपात ऊलम गए अनुपात की अवस्थ है मैं ये कर दिए तुम लोग मैं कह दी आसो जी राफ करा सीखी टान दीबा तुम लोग राफ हो जा गति के जी कैसे 5 किलोमीटर 5 किलोमीटर और कैसे 500 मीटार गति के मैं मी दी थोड़ी मीटार नहीं लिखिल गति के पास मैं इंग्लिश दी लिखीम ठीक है एक एक कथा हम गति के 5 किलोमीटार कैसे गति के मीटार लम गए कि लिखीम जो 5 गति के 1 किलोमीटार जी कि 1000 गति के आम यू मीटार लम गति के 1000 लिखीम 1000 लिखी मीटार हो गल ठीक है 500 मीटार तो ये मीटार आसे ये दरकार ना गति के मीटारते थे सो तार पास आम चम जो यूर यू पूरण कर 1000 और 5000 पाँच सरी 1000 और 5000 कह 1000 और 5 पूरण कर ले कि एक 5×5 और तीनटा शून्य अर्थात 5000 हो जा गए 5000 और 500 मीटार हो गल ठीक है इतना आम अनुपात ऊल गए अनुपात ऊल गए कैनक ऊल जो आम इतना लिखीम जो अतएव अनुपात अनुपात गति के अनुपात इज इक्वल टू जी प्रथम थोड़ा एने भग्नांश आकार लिखीम ऊपर लिखीम अर्थात आम लब लिखीम किसान ऊपर तो कि कह लब ये हर ठीक है सो तुम लोग लब और हर कहने यू एक्सुअलि कह लब लव और तलट कह हर ठीक है यू लब यू हर सो गति के तुम लोग सुविधार कारण लब और हर मैं कह दीम आसल प्रनाउन्सिएशन तो लव हर सो आम सुविधार कारण लब और हर कौ सो गति के बुझी ला तुम लोग लव और हर सो गए लव हर कले भूल ना सो गए लव हर दी बुझा दूँ इन खाटनी नब प्रनाउन्सिएशन करते गति ऊपर तो लब गति प्रथम तो ऊपर जा गए यह 5000 जी आज मीटार यूर ऊपर आटे नाम ये 500 तो नाम ठीक है यू हरत और 5000 तो जब लव अर्थात लव और हर यू गल हर हर नए हर ठीक है मैं लव हर कम एक कथ ना कोई भूल ना बहुत भूल धरे कि एक्सुअलि भूल न ठीक है टीचारे के भूल नधरे मैं स्टूडेंटे भूल धरे यू लव है यू लव यू हर हर एने एक्सुअलि यू लव यू हर कले असुविधा ना सो गए आम कटाकुटी करूँ इतना दूटा शून्य जा इतना दूटा शून्य जा गए 5 दी कटाकुटी 5×5 5×10×50 गति के पाल ऊपर पाल 10 तलत पाल एक यू एक गति के पाली गति अनुपात प्रकाश करें ऊपर तो आम प्रथम लिखीम तार पास अनुपात दी वन तो इतना लिखीम यू हो गए आमार अनुपात प्रकाश ठीक है एक बारे इजी अंक गति के 2 नम्बर तो चम इतना गति के 2 नम्बर तो आम दी 6 सप्ताह और 21 दिन दी 6 सप्ताह और 21 दिन यू गल इतना यू 6 सप्ताह और 21 दिन गति के उत्तर लिखीम दुर् उत्तर गति के 6 सप्ताह सप्ताह और
21 দিন তো গতিকে সপ্তাহ হিসাবটো তোমালোকে পোৱা জানা তোমালোকে যে কিমান যে এক সপ্তাহ 7 দিন আমি জানো এটো ঠিক আছে এইটো কনসেপ্ট ইউজ হ'ব তো তোমালোকে এনেকে সাইডত লিখিবা আনসার কৰোতে নম্বৰটো বেছি হ'ব ঠিক আছে যে এক সপ্তাহ যিগুলো 7 দিন এনেকে লিখি দিবা টান দি দিবা যে তেতিয়া এক্সামিনে টিচারে ভাবিব যে এটো ড্রাপ কৰিছে গতিকে তেও জানে গতিকে ইয়াতো নম্বৰ দি দিব গতিকে এনেকে লিখিবা লিখা পিছত আমি এতিয়া কৰিম 6 গতিকে কি পালো আমি এক সপ্তাহ যিগুলো 7 দিন অর্থাৎ সপ্তাহ কৈছে গতিকে কি 7 দি পূৰণ হ'ব আৰু সো 21 দিন কৈছে গতিকে 21 দিন দিনটো হৰু হেকাৰণে আমি সপ্তাহটো ডাঙৰ হেকাৰণে সপ্তাহটোক আমি ভাঙাই লৈছো এটো মই কব পাহৰিলো সপ্তাহটো কিয় ভাঙালো কাৰণ সপ্তাহটো ডাঙৰ দিনটো সৰু গতিকে দিন তাৰপিছত আমি 6-7 গুণ 42 আৰু 21 দিন গতিকে আমি এতিয়া কি লিখিম অনুপাতত লিখিম অতএব অনুপাত যিগুলো প্ৰথমটো আগত লিখিম অর্থাৎ লবত লিখিম আর 21টো তলত লিখিম হরত লিখিম হর লবত লিখিলো প্রথমটো আর দ্বিতীয়টো লিখিলো হরত যদি কটাকটি করিম এতিয়া 21 দি যায় 21 দুগুণ 42 বা 7 দি কাটিব পারা তোমালোকে 7 দি যায় 21 দি যায় গতিকে 21 দুই গুণ 42 অর্থাৎ উপর থাকিল 2 তলত থাকিল 1 গতিকে এই ভগ্নাংশ অনুপাত করিলে কি হব উপরটো ইয়াত আহিব আর তলটো ইয়াত আহিব অর্থাৎ অনুপাতত হয় লব অনুপাত হর হয় গতিকে লবটো কিমান আছিল 2 হরটো কিমান আছে 1 গতিকে এইখিনি হয়ে যাব আমার এনসার তারপর আমি নেক্সট চাম 3 নম্বর 2 সো 3 নম্বরটো আমার কি দিছে যে 30 দিন আর 210 ঘন্টা 3 নম্বরটো 30 দিন এটি উত্তর লিখিম উত্তর তিনি উত্তর কি 30 দিন 30 দিন আর 210 ঘন্টা বলে দিছে গতিকে আমি কি জানো যে আমি জানো যে 30 দিন দিছে গতিকে ইয়াত ঘন্টা দিছে ঘন্টা ডাঙর দিন ডাঙর গতিকে দিন ডাঙর এইটুকু আমি ভাঙাব লাগিব গতিকে আমি কি জানো যে একদিনত কিমান কিমান ঘন্টা গতিকে একদিনত 24 ঘন্টা মানে নাই যে আমি জানো কি একদিনত 24 ঘন্টা গতিকে দিন আছে আমি 24 বলে পূরণ করে দিম গতিকে 30 পূরণ 24 আর 210 তো ঘন্টা ঠিকই থাকে ঠিকই আছে এইটু ঘন্টা গতিকে আমি এটা অনুপাতত লম অতএব অনুপাত নহলে আমি অনুপাতত ললো ডাইরেক্ট অনুপাত দি ইজিকুয়াল টু দিলো দি আমি আমার কাম কি এইটু এইটু পূরণ করিব লাগে 30 পূরণ 24 সো ইয়াতে পূরণ করিব পারে মই ইয়াত পূরণ করে দিম 210 সো গতিকে 30 আর 24 পূরণ করলে কিমান হয় তোমালোকে পূরণ করিছ গতিকে আমি 24 করিম এইটু সাইডত দিয়ে দিম বক্স বানাই দিম যাতে আমার কাম হয়ে যায় 24 পূরণ 30 গতিকে 30টো শূন্য শূন্য আমাকে এক্সট্রা দিলে হয়ে গেল 3 আর 3 4 গুণ 12 12 2 7 1 3 2 গুণ 6 1 7 অর্থাৎ 720 আমি পাই গেলো শূন্য যদি এক্সট্রা আছে 30 লগত এটা আমি আগতে দিয়ে দিছো কারণ শূন্য লগত যে সববিলাকে শূন্য হয়ে যায় কারণ আমার আগতে শূন্য এটা দিলাম তোমালোকে পূরণ করে চাবা এইটো 720 হয়ে যাব 210 গতিকে এতিয়া আমি কটাকটি করিম কিহেরে আমি কটা করিম এইটু শূন্য আর এইটু শূন্য কটাকটি গল গতিকে এতিয়া 3 দিয়ে আমি পূরণ করিম 3 দিয়ে বা 7 যাব এইটু গতিকে আমি 7 দি দিও 7 গেলে এইটু না যাব 3 দি যাব কারণ 72 7 10 গুণ 70 7 11 7 77 হয়ে যায় গতিকে 7 দি না যাব 3 দি যাব গতিকে 3 7 গুণ 21 আর 3 2 গুণ 6 6 গল 1 থাকলে 12 গল ইয়াত 3 4 গুণ 12 অর্থাৎ 24 বাই আমি 7 পালো 24 বাই 7 পালো গতিকে এইটু বেলেগ এটা অঙ্ক আহি করিলে গতিকে এইটু এইটু মই ঢাকি দিলো ঠিক আছে খাতা বছর কারণে মই এনেকা করে আছো গতিকে এইটু বেলেগ অঙ্ক আগর অঙ্কটো এইটু গতিকে 24 বাই 7 পালো গতিকে 20 লবটো আগত আহিব গতিকে লব আগত লিখিম লব ইস্টু হর হরটো কিমান 7 এইটু হয়ে যাব আমার অনুপাত 24 অনুপাত 7 এইটু হয়ে যাব রাইট অ্যান্সার ঠিক আছে এইটু ডাক দি দেওয়া তোমালোকে এইটু বেলেগ তার সাথে 4 নম্বরটো করিম লাস্ট এইটু আর আরও এটা আছে 4 নম্বরটো কি হয়েছে যে 12 মিটার আর 100 সেন্টিমিটার গতিকে 4-ৰ উত্তর লিখিম এটা 104 হয়ে আছে যে 12 মিটার আর
100 centimeter. গতিকে আমি কি জানো যে 1 মিটার ইজ ইকুয়াল টু কিমান সেন্টিমিটার 1 মিটার ইজ ইকুয়াল টু 100 centimeter. সিএম বুলি দিও পারা গতিকে 1 মিটার ইজ ইকুয়াল টু 100 সেন্টিমিটার আছে গতিকে মিটার উঠাই আমি 100 বহাই দিম গতিকে 12 পূরণ 100 আৰু 100 সেন্টিমিটার গতিকে এতিয়া এটো যদি কৰিলো এতিয়া এটো সেন্টিমিটার হৈ যাব সেন্টিমিটার মই আগৰটো আগৰ বিলাক চাও মই দিছিল নাই সো গতিকে ইয়াত আগৰ বিলাকত মই দিয়া নাই ইয়াত তোমালোকে এইটো আমি কি মিটাৰ প্ৰুফ কৰিলো গতিকে মিটাৰ বুলি দিবা মিটাৰ এক নম্বৰ তাৰপিছত দুই নম্বৰটো কত গেল ইয়াত গতিকে ইয়াত আমি কি দিনত আনিছো না গতিকে ইয়াত দি দিবা দিন অকণমান ভুল হৈ গৈছে তোমালোকে হয়তো শুদ্ধ কৰি লিখিছা মই জানো তাৰপিছত তিনি নম্বৰটো ইয়াতে তোমালোকে লিখি দিবা এইটো কি আমি ঘণ্টাত কনভাৰ্ট কৰিছো না ঘণ্টা ঠিক আছে এইটো যে ইমান ঘণ্টা আৰু ইমান ঘণ্টা আমি ঘণ্টাত কনভাৰ্ট কৰিলো যে এইকাৰণে ঘণ্টা দিলো সো টেনশন নাই মই যিখিনি ভুল হৈ আছে মই লক্ষ্য কৰি দিছোঁ ভুল হোৱা নাই কাৰণ আগত আগৰ তোমালোকে কনভাৰ্ট অলৰেডি কৰিছা লাষ্টত চেণ্টিমিটাৰ দিয়া মানে আগৰটোতে চেণ্টিমিটাৰ বুজায় গতিকে এইখিনি কৰিলোঁ আমি এইখিনি কৰিলে আমি এইটো এইটো পূৰণ কৰি দিম সো গতিকে 12 আৰু 100 1200 আৰু গতিকে চেণ্টিমিটাৰ 1200 চেণ্টিমিটাৰ আৰু 100 চেণ্টিমিটাৰ ঠিক আছে গতিকে এতিয়া অনুপাত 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 আমি কি কৰিম অতএব অনুপাত এইটো ওপৰত লিখিম 1200 আৰু এইটো তলত লিখিম সেকেন্ডটো তলত লিখিম গতিকে এটা শূন্য এটা শূন্য এটা শূন্য এটা শূন্য কটা গ'ল কিমান থাকিলে 12/1 থাকিলে গতিকে আমি অনুপাতত কি লিখিম যে 12 লবটো আগত আহে আৰু হলটো পাছত যায় গতিকে হলটো পাছত বাছ 12:1 হৈ যাব আমাৰ ইয়াৰ ৰাইট এনচাৰ যে পাঁচ নম্বৰটো চাম পাঁচ নম্বৰ কৈছে কি কৈছে যে 7 বছৰ আৰু 18 মাহ বুলি কৈছে গতিকে ইয়াৰ উত্তৰ যে 7 বছৰ আৰু 18 মাহ গতিকে আমি কনভাৰ্ট কৰিম আমি কি জানো যে বছৰ গতিকে বছৰ কৈছে গতিকে আমি যদি 1 বছৰ বুলি ধৰি লওঁ 1 বছৰ 1 বছৰ যদি বুলিতো কিমান মাহ 12 মাহ হয় নাই গতিকে 1 বছৰ যদি বুলিতো 12 মাহ গতিকে আমি বছৰ ঠাইত মাহ বহাই দিম গতিকে 7 × বছৰ ঠাইত আমি 12 মাহ বহাই দিম 12 মাহ আৰু 18 মাহ এইখিনি কৰিলোঁ আমাৰ হৈ গ'ল এইখিনি দিছে গতিকে আমি এতিয়া 7 × 12 কৰিম গতিকে 7 × 84 মাহ আৰু 18 মাহ এতিয়া অনুপাতত লিখিম অতএব অনুপাতত গতিকে প্ৰথমটো লবত যাব 84 আৰু তলতটো ইয়াত আহিব গতিকে 18 গতিকে আমি এতিয়া কটাকুটি কৰিম গতিকে কটাকুটি কৰিলে আমাৰ কি হ'ব আমি 6 দি কটাকুটি কৰিব পাৰিম গতিকে 3×6 = 18 আৰু 6×1 = 6 ইয়াত 6 গ'ল 2 থাকিলে 2 যোগ হৈ ইয়াত গ'ল গতিকে 24 হৈ গ'ল গতিকে 4×6 = 24 ঠিক আছে গতিকে 4×6 = 24 অৰ্থাৎ আমি পালোঁ 14/3 পালোঁ আমি 14/3 অৰ্থাৎ 14:3 পালোঁ আমি ইয়াৰ ৰাইট এনচাৰ ঠিক আছে বাৰু 5 নম্বৰ গ'ল এতিয়া আমি নেক্সট আমি 2 নম্বৰবিলাক কৰিম গতিকে 2 নম্বৰবিলাক আমাক কি কৈছে একেবাৰে সহজ অংক তোমালোকে ভয় খাব একো দৰকাৰে নাই আমি ধুনীয়াকৈ কৰাই দি আছোঁ বুজাই দি আছোঁ মই তোমালোকক যাতে বুজি পোৱা তোমালোকে গতিকে এইটোৰ 1 আৰু 6 2ৰ পৰা আমি ষ্টাৰ্ট কৰি দিম 2 নম্বৰটো কি কৈছে আমাক 2 নম্বৰটো দিছে যে তলৰ অনুপাতবোৰ সমতুল্য হয়নে নহয় বিচাৰ কৰা গতিকে সমান হয় নাই মানে এইটো অনুপাত আৰু এইটো অনুপাতৰ মান সমান হয় নাই আমাক বিচাৰ কৰিব কৈছে বিচাৰ কৰা এতিয়া তোমালোকে কাজিয়া পেচাল কৰা নহয় ক্লাছত আমি বিচাৰ কৰোঁ নহয় তোমালোকে এইটো বিচাৰ কৰা তো গতিকে প্ৰথম যিটো দিছে 1 নম্বৰ আমি ইয়াৰ উত্তৰ লিখিম গতিকে আমাক কি দিছে 4:5 দিছে গতিকে 4:5 আৰু 2:3 দিছে গতিকে আমি এইটো এনেকৈ লিখিম 4 যিটো আছে এইটো কি লবত যায় আৰু তলত পাছতটো ক'ত যায় হৰত যায় গতিকে 5 আৰু এইটোৰ কাৰণে আমি তলত চেম লিখিম ওপৰত 2 লিখিম অৰ্থাৎ প্ৰথমটো যায় লবত আৰু তলতটো যায় হৰত ঠিক আছে এনেকৈ লিখিলোঁ এনেকৈ সমান সমান দিম দি এতিয়া আমাৰ কাম হ'ল যে আমাৰ এই দুটা লসাগু ওলাম আমি যিটো তলত থাকিব অৰ্থাৎ 5 আৰু 3ৰ লসাগু গতিকে 5 আৰু 3ৰ লসাগু আমি ওলাম গতিকে লসাগু নাযায় মৌলিক সংখ্যা গতিকে কি কৰিম 5 পূৰণ 3 ডাইৰেক্ট পূৰণ কৰি দিম গতিকে 5×3=15 গতিকে 15 আমি ইয়াত তলতো বহাম ইয়াত তলত আমি 15 বহাম বুজাই বুজি ল'বা নহ'লে আকৌ ভিডিঅ'টো ৰিভাইজ কৰি চাবা বুজি ল'বা
পনেরো বহালো গতি তিনের আর ইয়ার কি পূরণ করলে পনেরো পাম গতি তিনের আমি পাঁচ পূরণ করলে তিন পাঁচ গুণ পনেরো পাম গতি পাঁচের কি পূরণ করলে পনেরো পাম গতি পাঁচের তিন পূরণ করলে তিন পাঁচ গুণ পনেরো পাম বাস গতি ইয়াত আমি তিন পূরণ করছো ন গতি উপরত আমাকে তিন পূরণ করব কারণ সমতুল্য একে সমান করব গতি ইয়াত আমি পাঁচ পূরণ করছো গতি ইয়াত আমি পাঁচ পূরণ করি ঠিক আছে আগে হরর কাম করে লিবা তারপর লবর কাম করে দিবা গতি দুই পাঁচ গুণ দশ আর চার তিন গুণ বারো এটা এই ভগ্নাংশ পর কোনটা ডাঙর কোনটা সরু সমান হয়েছে জানো সমান হওয়া নাই এই পনেরো ভাগর দশ ভাগ এই পনেরো ভাগর বারো ভাগ গতি সমান হওয়া নাই গতি আমি লিখিম যে নিশ্চয়কৈ কোনটা ডাঙর এই ডাঙর গতি বারো বাই পনেরো এই আগত লিখিম তারপর এই কি ডাঙর যে বলে হামেলি থাকি এই ডাঙর গতি দশ বাই পনেরোটা সরু অর্থাৎ আমি লিখিম অর্থাৎ অর্থাৎ কি এই কিহর ভাবে আছে বারো বাই পনেরো কিহর ভাবে আছে এই ফোর বাই ফাইভের কারণে আছে ফোর বাই ফাইভের কারণে গতি ফোর ইস টু ফাইভ অর্থাৎ আমি লিখিম যে ফোর ইস টু ফাইভ এইটু কি ডাঙর টু ইস টু থ্রিত কই টু ইস টু থ্রিত কই ঠিক আছে গতিকে আমাক কি কৈছে যে অনুপাতবোৰ সমতুল্য হয় নাই বিচার করা গতিকে অনুপাতবোৰ সমতুল্য নহয় গতিকে অনুপাতবোৰ সমতুল্য নহয় বুঝি পাইছা নিশ্চয় ঠিক আছে বুঝি পাইছা এতিয়া ধুনীয়াকৈ বুজাই দিছো এবার তোমালোকে ভিডিওটো পোস্ট করে চাই লওয়া রিপিট করে চা যদি তোমালোকে বুঝি পাওয়া নাই মই ধুনীয়াকৈ বুজাই দিছো এতিয়া আমি দুইয়ৰ দুই নম্বৰটো চাম দুইয়ৰ দুই নম্বৰটো চাম যে সাত অনুপাত পোন্ধৰ আৰু একৈশ অনুপাত পঁয়চল্লিশ দিয়া আছে গতিকে সাত অনুপাত পোন্ধৰ আৰু একৈশ অনুপাত পঁয়চল্লিশ দিয়া আছে সো গতিকে আমি কি করিম যে প্রথমত এইটো আগত আমি লিখিম সাত বাই পনেরো আর নামত লিখিম একুশ বাই পঁয়চল্লিশ কি করিম এটা পনেরো আর পঁয়চল্লিশের লসাগু লম গতিকে পনেরো আর পঁয়চল্লিশের লসাগু কি হয়ে যাব এক নম্বর গৈছে এটা দুই নম্বরটা করে আসো গতিকে পনেরো আর পঁয়চল্লিশের লসাগু লম গতিকে এইটো আর পঁয়চল্লিশ গতি কি সংখ্যা দিব পাঁচ দিয়ে যাও গতি পনেরো দিয়ে দিম তার সরু সংখ্যা দিলে সুবিধা হবো গতি পনেরো এক গুণ পনেরো আর পনেরো তিন গুণ পঁয়চল্লিশ গতি এক আহিলে গতি আর করবো দরকার নাই গতি লসাগু এটা কি হয়ে যাবে পনেরো পূরণ তিন গতি তিন পনেরো পঁয়চল্লিশ হয়ে যায় লসাগু গতি পঁয়চল্লিশে হয়ে যাব লসাগু ঠিক আছে তারপর আমি এটা করিম নেক্সট এইটু কিহের পূরণ করলে পঁয়চল্লিশ হবো গতি আমি যদি এই একের পূরণ করো এটি পঁয়চল্লিশ পাও গতি এইটু কিহের পূরণ করলে আমি পঁয়চল্লিশ পাম গতি তিনের পূরণ করলে আমি পঁয়চল্লিশ পাম বাস বুঝি পালা এতিয়া কি করি ইয়াত পূরণ এক করেছো গতি ইয়াতে পূরণ এক করে দিম ইয়াত কি করেছো পূরণ তিন করেছো গতি ইয়াতে পূরণ তিন করে দিম বাস গতি তিন সাত গুণ একুশ আর একুশ এক গুণ একুশে হয়ে যায় গতি একুশ বাই পঁয়চল্লিশ একুশ বাই পঁয়চল্লিশ হয়েছে অর্থাৎ এইটো এইটো মিলিছে অর্থাৎ আমি লিখিম এতিয়া এইটো সমতুল্য অনুপাত এনেকৈ লিখিম যে নিশ্চয় স্পেলিংটো অকণমান সেইবাৰ ভুল হৈছে নিশ্চয় অন্তুষ্টিয় হ'ব নি তাৰপিছত চ অন্তুষ্টীয় কৈকাৰ কৈ নিশ্চয়কৈ আগৰটো চাই ল'বা এক নম্বৰটো শুদ্ধ কৰি ল'বা অন্তুষ্টীয়টো দি দিবা ঠিক আছে গতিকে নিশ্চয়কৈ আমি কি দেখা পাইছোঁ যে এইটো আৰু এইটো সমান অৰ্থাৎ একৈশ বাই পঁয়চল্লিছ সমান সমান একৈশ বাই পঁয়চল্লিছ তাৰমানে কি বুজো আমি অৰ্থাৎ আমি এইটো বুজো যে ছেভেন ইজ টু ফিফটিন ছেভেন ইজ টু ফিফটিন সমান সমান একৈশ ইজ টু ফৰ্টি ফাইভ মানে কি অর্থাৎ অতএব অনুপাত দুটা বা অনুপাতবোৰ সমতুল্য হয় ঠিক আছে বুঝি পাইছে দেখা যোৱা নাই এতিয়া দেখা গৈছে সেই অনুপাতবোৰ সমতুল্য হয় গতিকে এইটো লিখাৰ পিছত লিখিবা যে অতএব অনুপাতবোৰ সমতুল্য হয় বাছ এইখিনি হৈ যাব আমাৰ ৰাইট আনচাৰ এতিয়া দুই তিনি নম্বরটি কি কৈছে যে ছয় অনুপাত আট আর চুয়ান্ন অনুপাত বাহাত্তর আমাক দি দিছে গতিকে সিক্স অনুপাত এইট আর ফিফটি ফোর অনুপাত সেভেন্টি দিছে গতিকে উত্তর আমি করিম গতিকে এইটো উত্তর এনসার মানে সলিউশন দিয়া নাই মানে এইটো সলিউশন স্টার্ট হয়ে গেছে ঠিক আছে মানে প্রতিটা মানে বস্তুখিনি তোমাক কৈ আছে যিখিনি তোমার কনফিউশন আহিব পারে সেইখিনি মই তোমালোকে ক্লিয়ার করে দিছো গতিকে আগরবার যদি মই দিয়া নাই সলিউশন বলে দি দিবা উত্তর বলে দিব বা সলিউশন বলে দি দিবা গতিকে এটা আমি আগর আমার কাম কি আগত এইটো লিখিম তলত লিখিম তলতটো তারপর লিখিম কি এইটো লিখিম উপর চুয়ান্ন আর এইটো লিখিম তলত কাম শেষ এনেকৈ দিম এতিয়া আমি এই আট আর বাহাত্তর লসাগু লম গতিকে আট আর বাহাত্তর
গতিকে লসাগু কিমান হৈ যাব গতিকে হৰু সংখ্যাটো আগত লওঁ গতিকে আঠ আঠ এক গুণ আঠ আঠ বাৰ আঠ নয় গুণ বাহাত্তৰ ঠিক আছে গতিকে ওৱান পালোঁ আৰু নাযায় আৰু গতিকে আঠ নয় গুণ বাহাত্তৰ হৈ যাব এই লসাগু গতিকে বাহাত্তৰ লসাগু যদি বুজি পোৱা নাই মই ভালকৈ বুজাই দিম টেনশ্যন নাই যদি এক আহে এক অহাৰ পিছত আমি এই যিকেইটা সংখ্যা থাকিব এইকেইটা সংখ্যা আমি পূৰণ কৰিব লাগে ঠিক আছে প্ৰতিটোতে মই বুজাই দিম টেনশ্যন কৰিব দৰকাৰ নাই মই কঠিন আহিলে মই বুজাই দি আছোঁ গতিকে ইয়াত এইটোতো বুজি পাইছা যিটো সংখ্যা সৰু থাকিব এইটো সংখ্যাটো আমি পূৰণ কৰি দিম এক থাকিব এক থকাৰ পিছত আমি আৰু কৰিব নালাগে গতিকে লসাগু ওলোৱাৰ তোমালোকে ক্লাছ ছিক্সত পাই আহিছা ডাঙৰ কৰি ওলাব লাগে কিন্তু তোমাৰ এইটো ক্লাছৰ কাৰণে এনেকৈ কৰিব মই ধৰি লৈছোঁ তোমালোকে পোৱা তথাপি মই কিছুমান কথা কৈ দিছোঁ গতিকে এতিয়া বাহাত্তৰ পালোঁ গতিকে এই বাহাত্তৰ লগত কি পূৰণ কৰিলে আমি বাহাত্তৰ পাওঁ যদি আমি এক পূৰণ কৰি দিওঁ চেম আঠৰ লগত আমি কি পূৰণ কৰিলে বাহাত্তৰ পাওঁ গতিকে আঠৰ লগত আমি আঠ নয় গুণ বাহাত্তৰ কৰিলে আঠ নয় গুণ কৰিলে আমি বাহাত্তৰ পাই যাওঁ গতিকে নয় কৰিলোঁ গতিকে ইয়াৰ লগতো আমাক পূৰণ নয় কৰিব লাগিব ইয়াত এক কৰিলোঁ গতিকে ইয়াৰ লগতো আমাক এক কৰিব লাগিব গতিকে চুৱন্ন এক গুণ চুৱন্ন ছয় নয় গুণ কিমান হৈ যায় ছয় নয় গুণো চুৱন্ন হৈ যায় অৰ্থাৎ এইটো আৰু এইটো সমান মিলিছে আমি লিখিম যে নিশ্চয়কৈ বা নিশ্চয়কৈ নিদিওঁ এনেকৈ লিখিব পৰা মই এইটো বেলেগ ধৰণে দেখাই দিওঁ যিহেতু ফিফটি ফ'ৰ ইজিকুৱেল টু ফিফটি ফ'ৰ পালোঁ গতিকে ফিফটি ফ'ৰ বাই ছেভেণ্টি টু ইজিকুৱেল টু ফিফটি ফ'ৰ বাই ছেভেণ্টি টু অতএব ছিক্স ইজ টু এইট ছিক্স টু এইট আৰু আৰু ফিফটি ফ'ৰ ইজ টু ছেভেণ্টি টু অনুপাতবৰ লেখাব চাই লিবা অনুপাতবৰ সমতুল্য সমতুল্য ঠিক আছে অনুপাতবোৰ সমতুল্য এইটো হ'ল দুয়ৰ তিনি এনচাৰ গতিকে এতিয়া দুয়ৰ চাৰি নম্বৰটো কি হৈছে যে তেৰ ইজ টু চৈধ্য আৰু চৈধ্য অনুপাত তেৰ গতিকে উত্তৰ লিখিছোঁ মই উত্তৰ লিখি এনেকৈ দিছোঁ গতিকে আমি কি ফাৰ্ষ্ট কাম ওপৰত যিটো আছে প্ৰথমত যিটো আছে এইটো ওপৰত যাব আৰু যিটো আছে এইটো তলত যাব ইজিকুৱেলটো দি আমি তেনেকৈ টান দিম তাৰপিছত এইটো চৈধ্য আছে গতিকে এইটো ওপৰত যাব এইটো কাৰণে তেৰ তলত আছে গতিকে তেৰ তলত আহিব গতিকে এনেকৈ দি আমি টান দিম গতিকে আমি লসাগু ল'ম এই চৈধ্য আৰু তেৰ লসাগু ল'ম গতিকে চৈধ্য আৰু তেৰ বাদ নাযায় লসাগু লৈ লাভ নাই ডাইৰেক্ট পূৰণ কৰিব লাগিব চৈধ্য আৰু তেৰ যদি আমি কৰোঁ লসাগু নাযায় গতিকে ডাইৰেক্ট পূৰণ কৰি দিওঁ আমি চৈধ্য পূৰণ তেৰ গতিকে চৈধ্য পূৰণ তেৰ কৰিলে কিমান হৈ যাব ওৱান এইটি টু হৈ যাব পূৰণ কৰি চাবা তোমালোকে গতিকে ওৱান এইটি টু আমি ইয়াতো লিখিম ওৱান এইটি টু আমি ইয়াতো লিখিম লিখিলোঁ এইটো কি আহিলে গতিকে এতিয়া তেৰৰ লগত কি পূৰণ কৰিলে ওৱান এইটি টু পাম গতিকে তেৰৰ লগত আমি চৈধ্য পূৰণ কৰিলে ওৱান এইটি টু পাম গতিকে চৈধ্য পূৰণ কৰিলোঁ গতিকে চৈধ্যৰ লগত কি পূৰণ কৰিলে আমি ওৱান এইটি টু পাম গতিকে তেৰ পূৰণ কৰিলে গতিকে তেৰ দিও দিম ইয়াত তেৰ দিলোঁ গতিকে ইয়াতো আমি তেৰ দিম ইয়াত আমি চৈধ্য দিছোঁ গতিকে ইয়াত আমি চৈধ্য দিম চৈধ্য চৈধ্য আমি যদি পূৰণ কৰি দিওঁ কিমান পাই যাওঁ আমি আমি ওৱান নাইণ্টি ছিক্স পাই যাওঁ আৰু তেৰ তেৰ পূৰণ কৰিলে কিমান পাওঁ ওৱান ছিক্সটি নাইন পাই যাওঁ গতিকে ওৱান ছিক্সটি নাইন আৰু ওৱান নাইণ্টি ছিক্স একে নহয় গতিকে আমি সমতুল্য নহয় গতিকে আমি লিখিম যিহেতু ওৱান ছিক্স নাইন ওৱান ছিক্স নাইন মানে ওৱান এইটি টু ওৱান এইটি টু আৰু ওৱান নাইণ্টি ছিক্স বাই ওৱান এইটি টু গতিকে কোনটো ডাঙৰ হৈ যাব এইটো ডাঙৰ ঠিক আছে এইটো ডাঙৰ গতিকে অতএব থ্ৰী ইজ টু ফৰ্টিন আৰু ফৰ্টিন ইজ টু থাৰ্টিন অনুপাতবোৰ সমান নহয় অনুপাতবোৰ সমান নহয় বা সমতুল্য নহয় সমতুল্য নহয় বুজি পাইছা গতিকে এইটো হৈ যাব এই ৰাইট এনচাৰ চ' ইয়াৰ হ'ল দুয়ৰ চাৰিৰ উত্তৰ দুয়ৰ চাৰি কল এতিয়া তিনি নম্বৰটো চাম তিনি নম্বৰটো একেবাৰে সহজ অংক ঠিক আছে গতিকে এনেকুৱা ধৰণৰ অংক মই ধুনীয়াকৈ বুজাই দিওঁ যে মই দুটা বস্তু লৈ লওঁ তোমালোকৰ সুবিধাৰ কাৰণে তোমালোকে ধুনীয়াকৈ বুজি পাবা মই বস্তু দুটা বিচাৰি আছোঁ এনেকুৱা দুটা বস্তু লৈছোঁ যে তিনি নম্বৰটো কি হৈছে যে তিনিটা জ্যামিতি বাকচৰ দাম তেত্ৰিছ টকা গতিকে তিনিখন তিনিটা জ্যামিতি বাকচৰ দাম তেত্ৰিছ টকা আৰু দুশ ছিয়াশী টকাত কিমানটা বাকচ পোৱা যাব অৰ্থাৎ জ্যামিতি বাকচ তিনিখনৰ দাম হৈছে তেত্ৰিছ টকা গতিকে দুশ ছিয়াশী টকাত কিমানটা জ্যামিতি বাকচ পোৱা যাব আমাক কৈছে গতিকে এইটো ধৰি লৈছোঁ গতিকে জ্যামিতি বাকচ ভুলি পেলাই যে কলম এইটো ৰঙিল আৰু এটা কাঠ পেঞ্চিল ধৰি লওক এই তিনিটাৰ দাম হৈছে তেত্ৰিছ টকা গতিকে এটাৰ দাম কিমানকৈ পৰিব গতিকে আমি যদি ভাগ কৰি দিওঁ পাই যাম গতিকে মই একেধৰণৰ বস্তু লৈ লওঁ যাতে সুবিধা হয় তোমালোকৰ কাৰণে এই ধৰি লওক যে এই তিনিটা জ্যামিতি বক্স গতিকে তিনিটাৰ দাম ডাইৰেক্ট কি কৈছে তেত্ৰিছ টকা গতিকে এটাৰ দাম কিমানকৈ পৰিছে গতিকে আমি তেত্ৰিছক যদি তিনি দি ভাগ কৰি দিওঁ তেনেহ'লে পাই যাম অৰ্থাৎ কি এটাৰ দাম এঘাৰ টকাকৈ পৰিছে এতিয়া কৈছে কি যে দুশ ছিয়াশী টকাত কিমানটা বাকচ পোৱা যাব গতিকে দুশ ছিয়াশী টকাত এঘাৰ দি ভাগ কৰিলে যিমান হ'ব সিমানটা বাকচ পোৱা যাব গতিকে একেবাৰে ইজি বুজি পাইছে তোমালোকে এতিয়া আমি কৰোঁ তিনি নম্বৰ
গতিকে তিনৰ উত্তৰ গতিকে একেবাৰে সহজ অংক ভয় খাব দরকার নাই এইবিলাক হল ওয়ার্ড প্রবলেম বলে কয় সহজ অংক গতিকে আমি লিখিম যে তিনিটা তিনিটা বা এনেকৈ লিখিবা যে তিনিটা তিনিটা জ্যামিতি জ্যামিতি বাকসর দাম বাকসর দাম গতিকে তিনিটা জ্যামিতি বাকসর দাম কিমান 33 টাকা ইজ ইকুয়াল টু 33 টাকা দি দিবা এনেকৈ ধুনীয়াকৈ লিখিলো কোশ্চেন যি আছে সেইখিনি লিখিছো কোনো অসুবিধা আছে কোনো অসুবিধা নাই এতিয়া আমি এটা বাকসর দাম আমি ওলালে আমি বাকি কেইটা পাই যাম অতএব এটা জ্যামিতি বাকসর দাম কিমান হৈ যাব গতিকে 33 টকা বাই তিনি ইমান টকা গতিকে এটার দাম আমি তিনি দি ভাগ করলে আমি পাই যাব এটার দাম গতিকে তিনি এক গুণ তিন তিনি এগারো 33 অর্থাৎ 11 টকা আমি আমি পাম এটা জ্যামিতি বাকসর দাম গতিকে এতিয়া আমাক কৈছে 286 টকাত কিমানটা বাকস পোৱা যাব গতিকে আমি লিখিম অতএব 286 টকাত বাকস পোৱা যাব বা জ্যামিতি বাকস পোৱা যাব এই কথা বাকস পোৱা যাব পোৱা যাব কিমানটা গতিকে 286 ÷ এটার দাম পালো 11 কই গতিকে ইমান টকা এগারো দিয়ে আমি 286 আমি কটাকটি করিম আমি অ্যান্সার পাই যাম গতিকে আমি এতিয়া করো যে আমি ইয়াত ভাগ করে দিম গতিকে 286 আমি 11 দিয়ে ভাগ করে দিম গতিকে 11 দিয়ে দুইবার যায় গতিকে 2 × 11 = 22 হয়ে যায় গতিকে 8 × 2 = 6 থাকলে গতিকে 6 × 11 = 66 পাই গেল 0 পাই গেল অর্থাৎ আমি কি পালো যে 26 টকা অর্থাৎ 26 টকা কি 26টা হয়ে যাব কিমানটা জ্যামিতি বাকস পাম আমি যে ইমানটা কটাকটি হয়ে আছে কিয় নাজানো যিয়ে নহওক তোমালোকে বুঝি পাইছা শুদ্ধ কৈ দি আছো গতিকে যে 286 টকাত বাকস পোৱা যাব ইমান বা ইমানটা বাকস পোৱা যাব গতিকে আমি হরণ যেতিয়া করলো 26টা বাকস আমি পালো বুঝি পাইছা তোমালোকে একেবারে সহজ আছিল অঙ্কটো তোমালোকে ভালকে দেখি লবা যে যেনেকুৱা টকা দি পেলাইছো মই এটা টা হব যে ইমানটা বাকস পোৱা যাব গতিকে আমি লিখিম অতএব 286 টকা আমি লিখিছো এইটো এনসার হয়ে যাব আর লিখিব দরকার নাই তারপর 6 নম্বরটো চাম 6 নম্বরটো একেবারে সহজ এইবিলাক অঙ্ক মোক করি খুবই ভাল লাগে ঠিক আছে বুঝি বুঝি করো মই মানে ধুনিয়াকৈ বুজাই দিব চেষ্টা কৰোঁ তোমালোকক মই নিজেও মই কৰি চাওঁ যে ইমান ধুনীয়া মই কৰি চোৱা নাই মই জাষ্ট খালি চাওঁ এই ধুনীয়া লাগিছে মেথটো এনেকুৱা ধৰণৰ যে কি কৈছে 6 নম্বৰটো 3 নম্বৰ কথা 6 নম্বৰ যে কল্পনাই 160 টকাত 10টা বল কিনিলে আৰু জয়মতীয়ে 128 টকাত 8টা বল কিনিলে দুয়োগৰাকীয়ে একে দামত কিনিব পাৰিলে গতিকে দুয়োগৰাকীয়ে কি একে দামত কি বল কিনিব পাৰিছে আমাক এইটো ওলাব লাগে গতিকে কেনেকৈ ওলাম আমি আমাৰ সহজ একেবাৰে টেনশ্যন কৰিব দৰকাৰে নাই কিয় দৰকাৰ নাই কৈ আছো দিয়া চাওক তোমালোকে যে কি করবা যে কল্পনা 160 টকা 10টা বল কিনছে গতি আমি লিখিম যে কল্পনায় 160 টকা 10টা বল কিনে গতিকে আমি কি লিখিম যে 10টা বল 10টা যেটো সৰু থাকিব এটা আমি আগত লিখিম 10টা বল কিনে যদি কল্পনায় 10টা বল কিনে কিমান টাকা 160 টকাত 160 টকাত গতিকে আমি এটা বলৰ দাম জানিলে আমি ইয়াৰ এটা বলৰ দাম জানিম গতিকে আমি চাম যে দুয়োগৰাকী চেম দামত কিনিছে নাই গতিকে 160 টকাত কিনিছে গতিকে আমি লিখিম অতএব কল্পনাই এটা বল কিনে কিমান টকাত গতিকে 160ক আমি এই 10 দি ভাগ কৰিলে আমি এটা বলৰ দাম পাই যাম পামনে নাই শূন্য শূন্য কটা গ'ল গতিকে অৰ্থাৎ 16 টকা 16 টকাত গতিকে এটা বল কিনে কিমান 16 টকাত কিনে গতিকে এতিয়া আমি চাম জয়মতী এটা বল কিমান টকাত কিনে গতিকে অতএব আৰু অতএব বাৰু জয়মতীয়ে জয়মতী তোমালোকে লেখাবোৰ বুজা পাই আছে মোৰ অসমীয়া লেখা অকণমান বেয়া ভাল নহয় দেই আৰু জয়মতীয়ে 8টা বল কিনে 8টা বল কিনে পিপেৰা চাওক কেনেকৈ ঘূৰি আছে মোৰ বহীৰ ওপৰত গতিকে 8টা বল কিনে কিমান টকাত 128 টকাত গতিকে 128 টকাত পেপাৰটো মাৰি পেলা নাই দে মই পেপাৰটো বাহি আছে বাচি আছে ইয়াত ইয়াত চাব পাৰে মই উঠাই আনিব পাৰিম ন গৈছে আৰু মৰা নাই মই জাষ্ট এনেকৈ এৰি দিছোঁ ভাবিবা যে ছাৰজনে পেপাৰটোক মাৰি পেলালে মাৰি পেলা নাই গতিকে যিয়ে নহওক জয়মতীয়ে 8টা বল কিনে 128 টকাত গতিকে 1টা বল কিমান টকাত কিনে আমি চাম গতিকে অতএ জয়মতীয়ে 1টা বল কিনে 128 বাই
আট আমি ভাগ করে দিম। গতিকে একশো আঠাশ বাই আট ভাগ করে দিলে কি হব যে আমি আট দিয়ে এই ভাগ করে দিম। গতিকে আমি ইয়াত করিম ওয়ান টুয়েন্টি এইট আর আট, গতিকে আট এক গুণ আট চারি থাকলে আর আট থাকলে আটটু আহিলে ঠিক আছে। গতিকে এটা আট দিয়ে আটচল্লিশ যাক, গতিকে আট ছয় গুণ আটচল্লিশ গতিকে আটচল্লিশ শূন্য পালো, গতিকে ষোল্ল অর্থাৎ ষোল্ল টকাত, অর্থাৎ তোমালোকে চাই জয়মতীয় ষোল্ল টকাত এটা বল পাইছে, কল্পনায় ষোল্ল টকাত এটা বল পাইছে। অর্থাৎ আমি কি করোঁ যে আমাক কৈছে যে দুয়োগৰাকীয়ে একে দামত কিনিব পাৰিলে না, গতিকে আমি লিখিম অতএব এইটো বক্সৰ ভিতৰত ৰাখি দিবা, দি লিখিবা যে অতএব দুয়োগৰাকীয়ে দুয়োগৰাকীয়ে গৰাকীয়ে একে দামত বল কিনিব পাৰিলে, বল কিনিব কিনিব পাৰিলে পাৰিলে বা পাৰিছে ঠিক আছে। এইখিনি হৈ যাব আমাৰ ৰাইট এনচাৰ। এতিয়া পাঁচ নম্বৰটো কি কৈছে, একেবাৰে সহজ, এইটো কোনো ভয় খাব দরকার নাই, সহজ কোশ্চেন যে জেনেলিয়াই গোটেই বছৰটোত ভাড়া ঘৰ ঘৰ ভাড়াৰ বাবে মানে এক বছৰ ঘৰ ভাড়াৰ বাবে ছিষষ্ঠি হাজাৰ টকা দিব লাগে, তেওঁ যদি তিনি মাহৰ মূৰে মূৰে ভাড়া দিব বিচাৰে তেন্তে কিমান টকা দিব লাগে। গতিকে ছয়ষষ্ঠি হাজাৰ তিনি মাহৰ মূৰে মূৰে দিব হ'লে আমাক কিমান টকা এমাহত মানে তিনি মাহৰ মূৰত কিমান টকা দিব লাগিব, ছয়ষষ্ঠি হাজাৰ হ'ব লাগিব। গতিকে আমি কি লিখিম ইয়াৰ কাৰণে, আমি চাম যে প্ৰথমে এক মাহত কিমান দিব লাগে, গতিকে এক মাহত যদি পাম গতিকে তিনি মাহ আমি যোগ কৰি পেলাই দিলে আমাৰ হৈ গ'ল, গতিকে আমি এইটো কৰি চাম। গতিকে আমি লিখিম যে জেনেলিয়ে জেনেলি আই বারো মাহত দিয়ে বারো মাহত ঘর ভাড়া দিয়ে কিমান ছয়ষট্টি হাজার টাকা টাকা ঠিক আছে। এইখানে পালো যে জেনেলিয়াই বারো মাহত ঘর ভাড়া দিয়ে ছয়ষট্টি হাজার টাকা, কারণ কি কৈছে যে গোটেই বছরটো বছর মানে কি বারো মাহ হয় নাই, গতিকে ছয়ষট্টি হাজার টাকা। গতিকে আমি লিখিম যে এক মাহত কিমান দিয়ে, গতিকে অতএব ইয়াত লিখিম অতএব অতএব জেনেলিয়ে এক মাহত ঘর ভাড়া দিয়ে, গতিকে এক মাহৰ কাৰণে কি কৰিম আমি বারো দি ভাগ করে দিম গতিকে পাই যাম, গতিকে ছয়ষট্টি হাজার টাকা বাই বারো টাকা, গতিকে এটি কটাকটি করি এতিয়া কটাকটি করব যার কারণে ভাগ করে দিম এতিয়া বারো ভাগ ছয়ষট্টি হাজার টাকা করলে কিমান হয়ে যাব, গতিকে ছয় দি ছয়ষট্টিক যায় গতিকে বারো দিয়ে আমি করে চাম, গতিকে বারং কি বারং দুই বারং চব্বিশ তিন বারং ছত্রিশ চার বারং আটষট্টি পাঁচ বারং ষাট ছয় বারং বাহাত্তর হয়ে যায়, গতিকে পাঁচ বারং দিয়ে দিম গতিকে ষাট হয়ে যায়, গতিকে ষাট গল গতিকে ছয়ষট্টি আছে ইয়াত আহিলে ছয়, গতিকে এটা শূন্য আমি আনি দিম ষাট হয়ে যায়, গতিকে পাঁচ বারং ষাট গতিকে পাঁচ বারং আমি ষাট পাই যাওঁ, গতিকে মিলিছে অর্থাৎ এই দুটা শূন্য এক্সট্রা, গতিকে এই এই দুটা শূন্য ওপর দিব লাগিব, গতিকে অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো পালো আমি ঠিক আছে। গতিকে এইটো আমি করে পেলাই কিমান পালো পাঁচ হাজার পাঁচশো টাকা পালো, অর্থাৎ কি এমাহত দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো গতিকে আমাক কি কৈছে তিনি মাহর মূরে মূরে যদি দিব লাগে, গতিকে তিনি মাহের কারণে কি তিনি দি পূরণ করব লাগবে, গতিকে আমি লিখিম অতএব এইটো ঠাই নাই, গতিকে ইয়াত লিখিম যে অতএব জেনেলিয়ে জেনেলিয়ে বা জেনেলিয়াই তিনি মাহত তিনি মাহত বা তিনি মাহর মূরে মূরে তিনি মাহর মূরে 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 মই দুর্ঘকার আছে নেকি অ দুর্ঘকার আছে মূরে মূরে দিব দিবলগীয়া টকা দিবলগীয়া লগীয়া টকা হব, গতিকে এক মাহত দিয়ে ইমান টকা, গতিকে তিনি মাহত কিমান দিব তিনি পূরণ পাঁচ হাজার পাঁচশো টকা, গতিকে তিন দি পূরণ তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন পাঁচ গুণ পনেরো পনেরোর পাঁচ হাতে এক তিন পাঁচ গুণ পনেরো আর একে ষোল্ল, অর্থাৎ তিনি মাহের মূরে মূরে কিমান টাকা দিব লাগবে ষোল্ল হাজার পাঁচশো টাকা জেনেলিয়াক দিব লাগবে, এইখানে হয়ে যাব রাইট এনসার। বুঝি পাইছা তোমাকে ধুনিয়াকে উঠাই লবা, এইটা ষোল্ল হাজার পাঁচশো মানে ধুনিয়াকে বুঝাই দিছো মোর সহজ ভাষাত মানে তোমালোক অঙ্কবর বুঝাই দিছো তোমালোকে যাতে বুঝি পাওয়া। সো এইখানে আর নাই আর পাঁচ নম্বর শেষ পালে, গতিকে যি আমার এইট পয়েন্ট ওয়ান আসলে এইট পয়েন্ট ওয়ান শেষ পালে, এটা নেক্সট আমি এইট পয়েন্ট টু করি। সো তোমালোকে মানে আশা করছি তোমালোকে বুঝি পাইছো, সো তোমালোকে ভিডিওটা লাইক করে দিয়া ঠিক আছে, ভিডিওটো লাইক কৰি দিয়া, এই যিটো লাইক বটন আছে ইয়াত এইটো লাইক কৰি দিয়া, আৰু তোমালোকৰ ইয়াত স্ক্ৰীণতে তোমালোকৰ উঠিব
যেটো উঠিব তাতে ক্লিক কৰি দিয়া তোমালোকে 8.22 পাই যাবা নহলে ডেসক্রিপশনত পাই যাবা নহলে কমেন্টৰ প্ৰথম কমেন্টত পাই যাবা 8.22 সো এইখিনি তোমালোকে ভিডিওটো লাইক কৰি দিবা ইমান কৈ থাকো তোমালোকে লাইক কৰি নিদিয়া কিয় লাইক কৰি দিয়ক আৰু চেনেলটো সাবস্ক্রাইব কৰি দিবা পাই থাকিবা ভিডিওবোৰ ঠিক আছে সো তোমালোকে এইটোত গৈ যাতে তোমালোকে মোৰ চেনেলৰ পৰা ভিডিওবোৰ চাব পাৰা নিকন চেনেলটো সাবস্ক্রাইব কৰি ৰাখিবা ইংলিছ মিডিয়ামে হওক এসামিছ মিডিয়ামে হওক তোমালোকে ক্লাছ 8ত গৈ তোমালোকৰ সহায় হ'ব সো এইখিনি বাই বাই টেক কেয়াৰ।